আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের শুনেছি ACTON বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের কাজটা হচ্ছে লিক রিপেয়ারিং। এর জন্য আপনারা বোতলে এইভাবে ফেনা নিয়ে নেবেন একটু, অর্থাৎ পাউডার পানি নিয়ে ফেনা করে এই যে বোতলে মুটকি একটু ফুটা করে নিয়ে এই যে এটা কিন্তু খুব সহজ একটা বিষয়। এটা যদি ফোম টোম দিই তাহলে পানি ফেনা ভালো হয় না, হাতে ময়লা থাকার কারণে ফোমের ফেনা নষ্ট হয়ে যায়। বোতলে নিয়ে নিলে এই যে বোতলে মুটকি ফুটা করে এরকম পাউডার দিয়ে একটু ঝাঁকে দিয়ে নিলেই। তো আমাদের এখানে লিক টেস্ট করা হচ্ছে, কোনো প্রকারের লিক পাওয়া যাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।